একসময় ছিল দূর উত্তরের এক নীল আকাশ ছোঁয়া উপত্যকা। সেখানে বরফের পাহাড় ঝকঝক করত রোদের আলোয়, আর রাতে আকাশ ভরে থাকত রঙিন অরোরায়। সেই উপত্যকায় বাস করত দুই অদ্ভুত বন্ধু, একটি পিনিকয় ঘোড়া আর একটি তুষার হরিণ। পিনিকয় ঘোড়াটির গায়ে ছিল নরম গোলাপি আর সোনালি রঙের ছোপ, যেন বসন্ত নিজে এসে তাকে রং করে গেছে। দৌড়ালে তার খুর থেকে ঝরে পড়ত ছোট ছোট আলোর ফুল। আর তুষার হরিণটির শিং ছিল বরফের মতো সাদা, চাঁদের আলো পড়লে তার রূপোর মতো ঝিলমিল করত। তার নিঃশ্বাসে কখনোই ঠান্ডা লাগত না, বরং চারপাশে ছড়িয়ে পড়ত শান্তির শীতলতা। দুজনের বন্ধুত্ব হয়েছিল এক ঝড়ের রাতে। সেদিন তুষার ঝড়ে পথ হারিয়ে ফেলেছিল তুষার হরিণটি। পিনিকয় ঘোড়া তার আলোর ফুল ছড়িয়ে পথ দেখিয়েছিল, আর সেই থেকেই তারা আলাদা হয়নি। একদিন উপত্যকার জাদুকরী বরফ গাছগুলো হঠাৎ শুকিয়ে যেতে লাগল। আকাশের রং মলিন হয়ে গেল। সবাই বুঝল পাহাড়ের হৃদয়ে থাকা আলো স্ফটিক নিভে যাচ্ছে। যদি সেটি পুরো নিভে যায়, তবে উপত্যকা চিরদিনের মতো অন্ধকারে ডুবে যাবে। পিনিকয় ঘোড়া আর তুষার হরিণ ঠিক করল ওরাই যাবে স্ফটিক জাগাতে। বরফের গুহা, নীরব হিমদন আর বাতাসের সেতু পেরিয়ে তারা এগিয়ে চলল। পথে বহু ভয় এলো, কিন্তু পিনিকয় ঘোড়ার আলো আর তুষার হরিণের শান্ত সাহস সব বাধা ভেঙে দিল। শেষে তারা পৌঁছালো পাহাড়ের হৃদয়ে। সেখানে আলো স্ফটিক নিভু নিভু করছে। তখন পিনিকয় ঘোড়া তার সব আলো স্ফটিকের দিকে ছড়িয়ে দিল, আর তুষার হরিণ তার শিং দিয়ে স্ফটিক ছুঁয়ে দিল নিঃশব্দ প্রার্থনায়। হঠাৎ ঝলসে উঠল আলো, পাহাড় কেঁপে উঠল আনন্দে। আকাশে ফিরে এলো রং, বরফ গাছগুলো আবার ফুলে উঠল। দুজন বন্ধু ক্লান্ত হলেও হাসছিল। তারা জানত বন্ধুত্ব আর সাহস থাকলে যে কোনো শীতও হার মানে। আর সেই উপত্যকায় আজও মানুষ বলে, যখন বরফের রাতে হালকা আলো ঝরে পড়ে আর দূরে হরিণের ছায়া দেখা যায়, তখন বুঝতে হবে পিনিকয় ঘোড়া আর তুষার হরিণ এখনও পাহারা দিচ্ছে। শীতের শুভেচ্ছা সবাইকে।